আজকে টাকোস আমরা বানালাম একটু ডিফারেন্টভাবে। বাচ্চারা কিন্তু ফাস্ট ফুডই পছন্দ করে। হালাল টাকোস টুকাটুকি কুচাকুচি করার চেয়ে গড়ে যদি লাহা বানিয়ে খাওয়া যায় তাহলে সকলে মিলে এনজয় করা যায়। আজকে আমার মেয়ে আমার হেল্প করব ক্রিসপি চিকেন টাকোসের লাগি। তো এর লাগি পরিপূর্ণভাবে একটা ব্রেস্ট নিলাম, একটা চিকেনের সম্পূর্ণ ব্রেস্ট না। এখানে যে চামচ দ্বারা ওই চামচ দিয়ে 1 চামচ মরিচ দিলাম, আর আধা চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া, অর্থাৎ দুইটাই মিললে 1 চামচ। আর পার্সলে স্ক্রিনও যা যা দেখরা সব ওই দেনা। পাপরিকা বেশি পরিমাণে দিবা, কারণ বেশি পরিমাণে দিলে কী হয়, এটা কালার লাল লাল হয়, সুন্দর হয় দেখতে। তো দিলাম হার্ব এগুলো দিলাম। এরপরে যে অনিয়ন, গার্লিক পাউডার এগুলো দিলাম। অনিয়ন দিলাম 1.5 চামচের মতো, আর গার্লিক দিলাম 1 চামচের মতো। দেওয়ার পরে এখানে কারি পাউডার খুবই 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 কম, একবারেই কম, কিন্তু এটা খুবই পছন্দ করে তারা গ্রান। এটা অপশনাল, আপনি চাইলে দিবা, না চাইলে দিবা না। তো স্ক্রিনও যা যা মশলা টালা সবই দিলাম। দেওয়ার পরে এটারে বালা করে মাখাইয়া, তো তেন অলিভ অয়েলও দিলা, অলিভ অয়েল দিয়া আবার সুন্দর করে মাখাইয়া, লবণ তো অবশ্যই দিছ, তো দিয়া মাখাইয়া এটা 10 মিনিটের মতো মেরিনেট করলা। কারণ আজকে আমরা গরু সকলই তো ওই উদ্দেশ্য তো বানানি। তো এলাকার সচরাচর সব কিন্তু গরু থাকে না, কেউ খাজো তখন, কেউ খাজো তখন না। আর চিকেনটারে ক্রিস্পি করে বাজ্যা নিবা। আর যদি জুসি জুসি খাইতে চান তো ক্রিস্পির আগের যে ওই যে অবস্থা, ওই অবস্থার মধ্যে নামাই দিবা। তা আমরা ক্রিস্পি পছন্দ করি একবারে। তারা জানি না, আমি হয়তো অনেক ভিডিও তো আপনারা দেখবার সবসময় কই, আমার বাচ্চাদের বেশিরভাগ ক্রিস্পি জিনিস তারা পছন্দ করে, আর স্পাইস জালটা তারা বালা পায়। টর্টিলা তোর কিনা যথারীতি কিনাটারে দিয়া ওই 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 অয়েলের মাঝে দিয়া এটারে ফ্রাই করে নিলে একটু গ্রান খাইতেও ভালো লাগে। মজরেলা চিজ ইউজ করলাম। তো তাই আমার মেয়ে আজকে এইটা খরের কইলাম না যে কইয়া দিলাম। বাকি অবশ্য 4টা তাইন করছে, বাকিগুলো আমিও করছি। গরম তো, গরম ডরে অনেক সময় তো গরম জিনিস সহ্য করা বাচ্চাদের লাগে কষ্ট হয়। আর যারা রেগুলার রান্ধে তারা তো গরমটা একটা অভ্যস্ত হয়ে যায়। তো আমি হচ্ছে ঠিক আছে তুমি 4টা করে নাও। করার পরে বাকি যা আছে সবগুলো আমিও করছি। তো উল্টাইয়া পাল্টাইয়া দেওয়ার পর ক্রিস্পি যখন ওই যাব, একটু সময় লিয়া করবা। ওদের বেশি আগুন দিলে তো ফুরি যাব, খাইতে তিতা তিতে হয়ে যাব টটিলা। তো কম কম আগুন দিয়া সাফ দিয়া ইলাখান দিয়া একবারে ক্রিস্পি কইরা এটারে নিয়া লামাইবা। আর লামাইয়া এটারে সালসা, লেবুর রস আর একটা সস বানাইছি, মেয়োনিজ, কেচাপ, হাট সস। আপনার এটা চাইলে ব্ল্যাক পেপারও দিতে পারবা, এটার মাঝে চাইলে আপনার সিরকা যেটা হয় আর কি, ওইটাও দিতে পারবা। কিন্তু আমরা এটা অতটা দিছি না, কারণ আমরা তো জাল একজন আসুন, যার কারণে এটা একটু কম করি সসের মধ্যে জাল দেওয়া হয়েছে। তো এটা খাইয়া দেখবা, ইনশাল্লাহ খুবই ভালো লাগবো।